এতক্ষণ আল্লাহু আকবারের যতটুকু পাওয়ার ছিল কোটি গুণ পাওয়ার বাড়াতে হবে। মজলিসে আছে আতাউল্লাহ হাফিজ কি জোরে নারায়ে তাকবীর। আমার ভাইরা, নারায়ে তাকবীরের ধ্বনিতে খেলাফত প্রতিষ্ঠা হবে, নারায়ে তাকবীরের ধ্বনিতে বাতিলদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, নারায়ে তাকবীরের ধ্বনিতে এই জমিনে কোরআনের আইন কায়েম হবে। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান, যখন তাকবীর হবে মূর্তির পায়ে আমার কোরআন যাবে না। এই কোরআনের জন্য শুধু কণ্ঠ নয়, জান মাল কোরবান করার জন্য তৈরি হতে হবে। ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, আলী মক্কার জমিনে ডাক দিয়ে বলে, মক্কার কাফেরেরা, আল্লাহ তোমাদেরকে মাল দিয়েছে, আমাদেরকে ইলম দিয়েছে। আল্লাহর বন্টন নীতি যদি এমন হয়, আল্লাহ তোমাদেরকে সম্পদ দিবে, মাল দিবে, দুনিয়া দিবে, আর আমাদেরকে দুনিয়ার কোন অংশ দিবে না। আল্লাহ আমাদেরকে দ্বীন দিবে, কোরআন দিবে, আসমানি ইলম দিবে। তোমরা সম্পদ পেয়ে, দুনিয়ার ক্ষমতা পেয়ে, টাকা পয়সা পেয়ে তোমরা যতটুকু খুশি আছো, আমরা মুহাম্মাদের কদমে এসে আল্লাহর আসমানি ইলম পাওয়ার কারণে, কোরআনের ইলম পাওয়ার কারণে তোমাদের চেয়ে কোটি গুণে বেশি খুশি। এজন্য তোমাদের সম্পদ যা আছে, ইস্তাবার সমস্ত সম্পত্তিগুলো একদিন শেষ হয়ে যাবে। আর আমরা যে কোরআনের ইলম পেয়েছি, এই কোরআন শুধু দুনিয়াতে আমাদের সম্মান বাড়াবে না, এই কোরআন আমাদের এক নম্বরে হবে কবরের সাথী। আল্লাহু আকবার। আমাদের এই কোরআন কিয়ামতের কঠিন ময়দানে, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাক, আমাদের জন্য কোরআন সুপারিশ করবে। এই কোরআন আমার দুনিয়াতে ইজ্জত বর্ধনকারী, আখিরাতে আমাদের জন্য সুপারিশকারী। রাজিনা কিসমাতাল জাব্বারি ফিনা, আল্লাহর এই বন্টনে আমরা সন্তুষ্ট আছি। আমার ভাইরা, নবী চলে গেছে, আর নবী আসবে না। আমার নবী কোরআন নিয়ে যায় না, উম্মতের জন্য রেখে গেছেন। হাদিসগুলো আমাদের সামনে স্পষ্ট আছে। আমার ভাইরা, সমাজের ভিতরে, এলাকার মধ্যে, পরিবারের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, মহব্বতের, ভালোবাসার নিবিড় বন্ধন যদি সৃষ্টি করতে হয়, পরিবারে, সমাজে কোরআনের তেলাওয়াত ছাড়া, কোরআনের ইলম ছাড়া বিকল্প কোন পথ আছে? আছে? এই জন্য আমার ভাইরা, চারটি কারণ বলার কথা ছিল। এক নম্বরে, আসমানি ইলমের দ্বারা মহব্বত তৈরি হয়। কি তৈরি হয়? মহব্বত। রাষ্ট্রপ্রধানের যদি আসমানি ইলম সিনায় থাকে, জনগণের প্রতি মহব্বত হবে। বাবার যদি দিলের ভিতরে কোরআন থাকে, সন্তানের প্রতি মহব্বত কোটি গুণ হবে। এজন্য ভাইরা, আসমানি ইলম অর্জন যারা করে, সৃষ্টির প্রতি ভালোবাসা তৈরি হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে, কোরআন হলো নূর, এই নূরের দ্বারা উম্মত জান্নাতের পথ পায়, হেদায়েতের পথ পায়। তৃতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়ার একমাত্র মাধ্যম কোন কিতাব? জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে যদি সামগ্রিক কল্যাণ দিতে চান, ইহকালীন এবং পরকালীন কল্যাণ আর সফলতা দান করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমানি ইলমের মালিক বানায় দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে হিকমতের নূর, আসমানি ইলমের নূর, ফাকাহাত ফিদ্দীন, তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীনের সমঝ আল্লাহ তাআলা দান করেন। আর এই হিকমত যারা পেয়ে যায়, আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ামান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যারা এই ইলমের মালিক হলো, এই ইলম যারা সিনায় ধারণ করলো, তারা সামগ্রিক কল্যাণের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দার ব্যাপারে কল্যাণের ফয়সালা করেন, আল্লাহ তাআলা তাকে আসমানি ইলমের দৌলত, নিয়ামত আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা যেই বরকতময় জমিনে বসে আছি, এই জমিনে আল্লাহর কোরআন, দ্বীনি ইলম, আসমানি ইলমের শিক্ষা হবে। মুবারক পূর্ণ একটি স্থানে বসেছি। প্রকৃত অর্থে আল্লাহর নবীর 40 বছর বয়সে নবুয়তের সূচনায় আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনের আয়াতগুলো, যে আয়াত একটু আগে একজন দেশবরেণ্য কারি, উস্তাজুল হুফাজ
উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা কারি সিদ্দিকুর রহমান সাহেব অত্যন্ত সুললিত কণ্ঠে মাওলানা পাকের এই কোরআন আমাদের সামনে তেলাওয়াত করে শুনিয়েছেন। সূরাতুদ দাহার থেকে তেলাওয়াত করেছেন। আল্লাহ পাক সূরাতুদ দাহারের মধ্যে জান্নাতীদের কিছু পানীয় পান করাবেন, আপ্যায়ন করাবেন। আল্লাহ তাআলা আমাদেরকেও সেই জান্নাতে মাওলা পাকের মেহমানদারি গ্রহণ করার মতো সেই নেককার পরহেজগার বান্দাদের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের হওয়ার তৌফিক দান করুন, আমিন। তিনি শেষের অংশে যে তেলাওয়াতটুকু করেছেন সূরাতুল আলাক থেকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের উপর নাজিল করা কোরআনের সর্বপ্রথম যে বাণী, যে বিধান আল্লাহ দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমার হাবিব আপনি পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তার কালামুল্লাহ তেলাওয়াত করার নির্দেশ স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। প্রিয় উপস্থিতি, এই কোরআনের শিক্ষা, দ্বীনি শিক্ষা, পঠন পাঠদান, শিক্ষা এবং শিখানো কয়টা লাভ, কয়টা পদ্ধতি, আমি সংক্ষেপে আমাকে আজকের এই যার উদ্যোগে, যার প্রচেষ্টায়, যার একান্ত মেহনত, শ্রম, মেধা আর ইলমি আমলি যোগ্যতায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভিত্তি প্রস্তর স্থাপনের সূচনা যার মাধ্যমে আল্লাহ করিয়েছেন, অত্র এলাকার সকলের সুপরিচিত বক্তা এবং লাখো তরুণ যুবকদের হৃদয়ের মণি, অত্র এলাকারই কৃতি সন্তান, একজন সুযোগ্য বাবার কৃতি সন্তান হযরত মাওলানা মুফতি তানভীর আহমদ সিদ্দিকী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি বলেছেন সময় একেবারে সংক্ষেপ। এদেশের বরেণ্য উলামায়ে কেরাম, এদেশের রাহবার যারা, তারা এখানে আসবেন, আলোচনা করবেন, উপস্থিত হবেন, বুজুর্গানে কেরামদের পদভারে মুখরিত হবে আজকের এই অনুষ্ঠান। আমার ভাইয়েরা, সময় যেহেতু সংক্ষেপ, আমি আপনাদেরকে এই কোরআনী ইলম, আসমানী ইলমের যে মর্যাদা, এই মর্যাদার চারটি কারণ, অনেক কারণ রয়েছে। এই ইলম যারা শিখে, শিখায়, এই ইলমের প্রতিষ্ঠানকে যারা ভালোবাসে, মহব্বত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য চারটা ফজিলত, চারটা পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এই ইলমের কেন এত দাম, কেন এত মূল্য? এর এক নম্বরের কারণ হচ্ছে এই আসমানী ইলমের দ্বারা, কোরআনের ইলমের দ্বারা নাম্বার 1 এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ বলে। কোরআনের ইলম ছাড়া, ঐশী শিক্ষা ছাড়া, কোরআনের বিদ্যা ছাড়া আর যাই হোক সমাজে, রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই পৃথিবীতে, এই জগতের ভিতরে দুই ধারার শিক্ষা চালু আছে, একটা জাগতিক শিক্ষা আর একটা হচ্ছে ঐশী শিক্ষা, কোরআনের শিক্ষা। আপনারা দেখবেন দুই শিক্ষার মাঝে একটা মৌলিক পার্থক্য হচ্ছে, কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হয়, হাফেজ হয়, আলেম হয়, মুফতি মুহাদ্দিস হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইলম ওয়ালাদের মাঝে, আহলে ইলমদের মাঝে আল্লাহ তাআলা সম্প্রীতি আর মহব্বতের এক বাঁধন তৈরি করে দেন। সুবহানাল্লাহ পড়েন। এটা আপনি জাগতিক শিক্ষায় এটা তেমন পাবেন না, পাওয়া দুষ্কর। এই ইলমে যারা শিক্ষিত হয়, এই শিক্ষায় শিক্ষিত যারা হয়, এক নম্বরে তাদের মধ্যে এই ইলমের ভিতরে আল্লাহ পাক এক ধরনের উলফত, মহব্বত আল্লাহ পাক দান করেন। আপনারা অবাক হবেন, আমাদের এই কওমি শিক্ষার ভিতরে ওস্তাদ ছাত্রের যে এক সম্পর্ক, গভীর ও নিবিড় সম্পর্ক, এই সম্পর্কটা আপনি জেনারেল শিক্ষায় পাবেন না। আমাদের চোখের সামনে শিক্ষার্থী কর্তৃক শিক্ষককে নির্যাতন, নিপীড়ন, মানহানি, হাজারো ঘটনা আমাদের চোখের সামনে আছে না নাই? কিন্তু আসমানি ইলম, কোরআনের ইলম যারা শিখে, ওস্তাদের সঙ্গে কি ধরনের মহব্বত, এবং ওস্তাদ কর্তৃক এলাকার মানুষের সাথে মহব্বত, একজন ইলমওয়ালা খতিব সাহেবের সঙ্গে, ইমাম সাহেবদের সঙ্গে, এলাকার সকল মুসল্লিয়ানে কেরামদের সঙ্গে যে একটা গভীর মহব্বত, একজন আলেম সন্তানের সঙ্গে তার বাবার যে মহব্বত, একজন আলেম স্বামীর সঙ্গে তার স্ত্রীর যে মহব্বত, একজন আলেম বাবার সঙ্গে তার সন্তানের যে মহব্বত, একজন আলেম নেতার সঙ্গে তার দলীয় কর্মীদের যে মহব্বত, আল্লাহর কসম করে বলতে পারি এই মহব্বতের বন্ধনের নিদর্শন পৃথিবীর অন্য কোন শিক্ষায় আর শিক্ষাঙ্গনে পাওয়া যাবে না, ঠিক কিনা? এটা আমরা দেখেছি। গভীর রজনী, শীতের রাত, হেফজখানার সম্মানিত হুজুর তাহাজ্জুদের নামাজে উঠেছেন,
উজু করে ইস্তেঞ্জা ছেড়ে যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াবেন, খালি ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে গেছেন। উস্তাদের নাড়াচাড়ার কারণে হেফজখানার ছোট্ট একটা বাচ্চার ঘুম ভেঙে গেল। উস্তাদের প্রতি কেমন সম্মান, কেমন মায়া, কেমন মহব্বত। উস্তাদ দাঁড়িয়ে গেছে নামাজে, ফ্লোরের মধ্যে ছাত্র ঘুম থেকে উঠে নিজের বাবা দিয়েছে জায়নামাজ তাকে ব্যবহার করার জন্য। উস্তাদ নামাজের জন্য দাঁড়িয়েছে ফ্লোরে ঠান্ডার মধ্যে, ছাত্র ঘুম ভেঙে উস্তাদের সামনে জায়নামাজটা বিছিয়ে দেয়। উস্তাদ যখন কামরার মধ্যে ঢুকে, কখন কোন ছাত্র উস্তাদের জুতাটা হাতে নেবে নেওয়ার জন্য কাড়াকাড়ি শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, ছাত্রদের সঙ্গে উস্তাদের যে মহব্বত, এটা তো আনসার আর মুহাজির আল্লাহর নবীর সঙ্গে যে মহব্বত ছিল, সেই মহব্বতেরই একটা নিদর্শন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইলমের ভিতরে এমন একটা মহব্বত, এমন একটা উলফত, এই মহব্বতের কারণে, এই মায়া মহব্বতের কারণে গোটা সৃষ্টির ভিতরে, সৃষ্টির জন্য আলেম ওলামাদের এক মহব্বত হয়ে যায়। এই মহব্বতের কারণেই কোনো আলেম, কোনো ছাত্র, কোনো মানুষের গায়ে হাত তোলে না, কারোর প্রতি নজরে কুদৃষ্টিতে তাকায় না, কোন মানুষের দিকে চক্ষু গরম করে তাকায় না, নম্র হয়, ভদ্র হয়। একমাত্র কারণ হলো আসমানি ইলম, ঠিক কিনা? এই ভালোবাসা, আল্লাহর সৃষ্টির প্রতি এই মহব্বত ছাড়া একটা সমাজে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইলমের ভিতরে এক কুদরতি মহব্বত দান করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী হিজরত করে যখন মদিনায় যান, আনসার আর মুহাজিরদেরকে ডাক দিয়ে বলেছেন, আমার ব্যক্তির জন্য, পরিবারের জন্য তোমাদের কোনো সহযোগিতার প্রয়োজন নেই। আমি মদিনায় এসেছি আমার এই কোরআনের জন্য, এই দ্বীনের জন্য, ইসলামের জন্য তোমাদের অংশগ্রহণ, তোমাদের সাহায্য, তোমাদের নুসরত আমি নবী চাই। সুবহানাল্লাহ পড়ে আল্লাহর নবী ডাকলেন মদিনার আনসারদেরকে, আমার মাদ্রাসার প্রয়োজন, আমার মসজিদের প্রয়োজন, আসো তোমরা। কে তৈয়ার আছো জমি দিবে, কে তৈয়ার আছো টাকা দিবে, কে তৈয়ার আছো সন্তান দিবে আমার ইসলামের জন্য, কোরআনের জন্য শিক্ষাঙ্গন। আমার ভাইয়েরা, সর্বপ্রথম সূচনা হয় আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে। আগে তার বাড়ির চিন্তা করেননি। আল্লাহর নবী মদিনায় গিয়ে সর্বপ্রথম মসজিদে কুবা, এরপরে মসজিদে নববী, এরপরে হয়েছে আল্লাহর নবীর বাসস্থান। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, এই কোরআনের শিক্ষার ভিতরে গভীর ও নিবিড় মহব্বত হয়। কেমন মহব্বত হয়? আমিরুল মুমিনিন সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহর নবীর করদান আনার জন্য রওনা হয়েছিলেন, আমার ভাইরা যখন তার হাতের মধ্যে চলে আসলো ইন্নানি আনাল্লাহ, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার পড়ে আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমরের সামনে কোরআনের আয়াত যখন চলে এসেছে, আমার ভাইরা জবাব দিবেন ইসলামের জন্য, সাহাবীদের জন্য, আর নবী মুহাব্বতের জন্য তার অন্তরে ভালোবাসা ঢুকিয়ে দিলেন কে? এই কোরআনের শিক্ষায় সৃষ্টির প্রতি মুহাব্বত আর ভালোবাসা তৈরি হয়, আর এই ভালোবাসার বন্ধনের ধারাই সমাজের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হয়, মারামারি, কাটাকাটি, হানাহানি দূর হয়ে যায়। আমার ভাইয়েরা, মনে রাখতে হবে, হাজারীবাগের এই ভূখণ্ডে যদি এখানে কোরআনের বাগান প্রতিষ্ঠা হয়, ঘরে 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 জান্নাতের পরিবেশ কায়েম করে দিবেন কে? দ্বিতীয় নাম্বার কারণ, আমার ভাইয়েরা, আদ-দুনিয়া কুল্লুহা যুলমা, এই দুনিয়াটা পুরাটাই হচ্ছে জাহালাতের অন্ধকার। গোটা পৃথিবীটা মূর্খতার অন্ধকারে আর নাফরমানির অন্ধকারে নিমজ্জিত। এই অন্ধকার থেকে আলোর পথে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যেই কিতাবটা দিয়েছেন, এই কিতাব হলো নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস
লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার পড়ি। গোটা পৃথিবীটা হলো কুফর, শিরিক, বেদাতের অন্ধকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর অন্ধকারে নিমজ্জিত এই মানুষের জন্য আমি একমাত্র নূর হিসাবে আমি নাজিল করেছি মহাপবিত্র আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আতাউল্লাহ ইবনে হাফিজ জির আগমন, আতাউল্লাহ ইবনে হাফিজ জির আগমন। আলহামদুলিল্লাহ। হুজুর অনেক অসুস্থ। আমার জুমার পরেও কামরাঙ্গীর চরের একজন আলেম নিউজ দিয়েছে হযরত আজকে আসতে পারেন কিনা। দোয়া করতেছিলাম আল্লাহ পাক যেন আমির শরীয়তকে হযরত হাফিজ জি হুজুরের শেষ রক্তটাকে আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলে হাজির করে দেন। আল্লাহ কবুল করেছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হযরতের तमाम দ্বীনি খেদমতগুলো আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জামিয়া নূরিয়া সহ গোটা বাংলাদেশে হাফিজ হুজুরের প্রতিষ্ঠিত সমস্ত জান্নাতি ফুল বাগানগুলোকে আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের রেখে যাওয়া এই বট গাছকে, হযরতের খেলাফত আন্দোলনকেও আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আযান তো আব ভি হোতি হ্যায় মসজিদ কি ফিজা মে এ মুসলিম, जिस ज़रबों से दिल हिल जाते थे, जिस ज़रबों से दिल हिल जाते थे, वो ज़रब लगाना भूल गया। ला इलाहा शबै ला इलाहा इल्लल्लाह, ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, মনে রাখতে হবে ইলম হলো আল্লাহর তরফ থেকে একটা নূর। ইলম কি? আল্লাহর তরফ থেকে একটা নূর। গোটা বিশ্বটা হলো শিরক, কুফর আর বেদাতের অন্ধকার। এই অন্ধকার থেকে মুক্তির জন্য নূর হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আলো দিয়েছেন, আলো। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা হয় নিজেরা এই আলোর দ্বারক বাহক হয়ে যাও, কুন আলিমান। আল্লাহর নবীর নির্দেশনা হয় এই নূরের মালিক তোমরা হয়ে যাও। যদি নিজেরা এই নূরের মালিক না হতে পারো, আও মুতাআল্লিমান, এই আসমানি ইলমের নূর আমি আল্লাহ যাদের ছিনায় দিয়েছি তাদের ছাত্র হয়ে যাও। যদি ছাত্র হতে না পারো, বয়স তোমার বেশি হয়ে যায়, আল্লাহর নবী তৃতীয় অপশন রেখেছেন, আও মুহিব্বান, অথবা কলিজার ভিতরে উলামায়ে কেরামদের মহব্বত অন্তরের মধ্যে ভরপুর করে নাও। চতুর্থ নম্বরে আল্লাহর হাবিব বলেন, আও মুস্তামিআন ওয়া ফি রিওয়ায়াতিন আও মুত্তাবিআন, হয় আলেমদের কথাগুলো শ্রবণকারী হয়ে যাও। উলামায়ে কেরামদের জবান থেকে যেখানে কোরআনের আলোচনা শোনো, ইসলাহি মজলিস, তাফসীরুল কোরআনের মাহফিল, পঙ্গপালের মতো উলামায়ে কেরামদের কথাগুলো শোনার জন্য হাজির হয়ে যাও। অন্য বর্ণনায় বলেন, উলামায়ে কেরামদের অনুসারী হয়ে যাও, উলামায়ে কেরামদের কথাগুলো তোমরা মেনে নাও। এই চারটা বাদ দিয়ে যদি পঞ্চম নম্বরে তোমার নাম উঠে যায়, উম্মাত দুনিয়া ও আখিরাতের জন্য তোমাদের বরবাদি। এই জন্য হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, তাকে জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর নবীর চাচাতো ভাই, আল্লাহ পাকের প্যারা হাবিব আপনার জন্য দোয়া করেছেন, আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, এই দুনিয়ার ভিতরে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহর তরফ থেকে বান্দার উপর সবচেয়ে বড় বড় দামি নিয়ামতের কি নাম? হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জমির উপরে সবচেয়ে বড় দামি নিয়ামতের নাম হলো কোরআনের ইলম। সুবহানাল্লাহ। হযরতে আলী বলেন, মক্কার ভিতরে আমরা যারা মুসলমান হইতেছিলাম, মক্কার কাফেরেরা বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লিল্লাযীনা আমানু লাউ কানা খায়রাম মা সাবাকুনা ইলাইহি। মক্কার কাফেরেরা বলে,
যদি মুহাম্মাদের ধর্মটা সত্য হতো তাহলে মক্কার আমরা যারা লিডার আছি, নেতারা আছি, আগে মুসলমান হইতাম। বেলালের মতো, খাব্বাবের মতো, খুবাবের মতো গরিবরা আগে মুসলমান হতো না। কেউ মুসলমান হলে জুলুম নির্যাতন শুরু হয়ে যায়, সন্তান মুসলমান হলে বাবা কর্তৃক নির্যাতন শুরু হয়, স্বামী মুসলমান হলে স্ত্রী তালাক দিয়ে চলে যায়। এই যে জুলুম নির্যাতন শুরু হয়ে যায়, ঘর হারা হয়ে যায়, বাড়ি হারা হয়ে যায়। কাফেরেরা টিটকারি করে, হাসি তামসা করে মুসলমানদেরকে ডাক দিয়ে বলো, দেখো মক্কার অপদর্থ একদল লোক, এদের না সমাজে দাম আছে, না তাদের বাড়িঘর আছে, না তাদের জায়গা সম্পত্তি আছে, না মক্কার ভিতরে তাদের কোনো প্রভাব প্রতিপত্তি আছে, মক্কার ভিতরে তাদের কোনো অবস্থান নাই। আলী এই কথাগুলো শুনে শুনে সেও কবিতা পড়তেন, রজিনা কিসমাতাল জাব্বারি ফিনা, রজিনা কিসমাতাল জাব্বারি ফিনা, লানা ইলমু ওয়ালিল আদাই মালু ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এতক্ষণ আল্লাহু আকবারের যতটুকুন পাওয়ার ছিল কোটি গুণ পাওয়ার বাড়াতে হবে। মজলিসে আছে আতাউল্লাহ হাফিজ, কি জোরে নারায়ে তাকবীর। আমার ভাইরা, নারায়ে তাকবীরের ধ্বনিতে খেলাফত প্রতিষ্ঠা হবে, নারায়ে তাকবীরের ধ্বনিতে বাতিলদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে, নারায়ে তাকবীরের ধ্বনিতে এই জমিনে কোরআনের আইন কায়েম হবে। জোরে কোন ঠিক কিনা? এ মুসলমান, যখন তাকবীর হবে মূর্তির পায়ে আমার কোরআন যাবে না। এই কোরআনের জন্য শুধু কণ্ঠ নয়, জান মাল কোরবান করার জন্য তৈরি হতে হবে। ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, আলী মক্কার জমিনে ডাক দিয়ে বলে, মক্কার কাফেরেরা, আল্লাহ তোমাদেরকে মাল দিয়েছে, আমাদেরকে ইলম দিয়েছে। আল্লাহর বন্টন নীতি যদি এমন হয়, আল্লাহ তোমাদেরকে সম্পদ দিবে, মাল দিবে, দুনিয়া দিবে, আর আমাদেরকে দুনিয়ার কোনো অংশ দিবে না। আল্লাহ আমাদেরকে দ্বীন দিবে, কোরআন দিবে, আসমানি ইলম দেবে। তোমরা সম্পদ পেয়ে, দুনিয়ার ক্ষমতা পেয়ে, টাকা পয়সা পেয়ে তোমরা যতটুকু খুশি আছো, আমরা মুহাম্মাদের কদমে এসে আল্লাহর আসমানি ইলম পাওয়ার কারণে, কোরআনের ইলম পাওয়ার কারণে তোমাদের চেয়েও কোটি গুণে বেশি খুশি। এই জন্য তোমাদের সম্পদ যা আছে, ইস্তাবার ওস্তাবার সমস্ত সম্পত্তিগুলো একদিন শেষ হয়ে যাবে। আর আমরা যে কোরআনের ইলম পেয়েছি, এই কোরআন শুধু দুনিয়াতে আমাদের সম্মান বাড়াবে না, এই কোরআন আমাদের এক নম্বরে হবে কবরের সাথী। আল্লাহু আকবার। আমাদের এই কোরআন কিয়ামতের কঠিন ময়দানে, আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাক, আমাদের জন্য কোরআন সুপারিশ করবে। এই কোরআন আমার দুনিয়াতে ইজ্জত বর্ধনকারী, আখিরাতে আমাদের জন্য সুপারিশকারী। রজিনা কিসমাতাল জাব্বারি ফিনা, আল্লাহর এই বন্টনে আমরা সন্তুষ্ট আছি। আমার ভাইরা, নবী চলে গেছে, আর নবী আসবে না। আমার নবী কোরআন নিয়ে যায় না, উম্মতের জন্য রেখে গেছেন। হাদিসগুলো আমাদের সামনে স্পষ্ট আছে। আমার ভাইরা, সমাজের ভিতরে, এলাকার মধ্যে, পরিবারের মধ্যে যদি শান্তি প্রতিষ্ঠা করতে হয়, মহব্বতের ভালোবাসার নিবিড় বন্ধন যদি সৃষ্টি করতে হয়, পরিবারের সমাজে কোরআনের তেলাওয়াত ছাড়া, কোরআনের ইলম ছাড়া বিকল্প কোনো পথ আছে? আছে। এই জন্য আমার ভাইরা, দুটি চারটি কারণ বলার কথা ছিল। এক নম্বরে আসমানি ইলমের দ্বারা মহব্বত তৈরি হয়। কি তৈরি হয়? মহব্বত। রাষ্ট্রপ্রধানের যদি আসমানি ইলম সিনায় থাকে, জনগণের প্রতি মহব্বত হবে। বাবার যদি দিলের ভিতরে কোরআন থাকে, সন্তানের প্রতি মহব্বত কোটি গুণ হবে। এজন্য ভাইরা, আসমানি ইলম অর্জন যারা করে, সৃষ্টির প্রতি ভালোবাসা তৈরি হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে, কোরআন হলো নূর, এই নূরের দ্বারা উম্মত জান্নাতের পথ পায়, হেদায়েতের পথ পায়। তৃতীয় নাম্বার হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক গড়ার একমাত্র মাধ্যম কোন কিতাব? জোরে বলেন, কোন কিতাব? আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ, তিনি তার বাবার সনদ দিয়ে বলেন, আমার বাবার জবান থেকে আমি নিজে শুনেছি, কয়েদখানার ভিতরে যখন আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি আটক আছেন, নির্যাতন চলে, জুলুম চলে। হযরত আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহির উপর যখন জুলুম চলে, কোরআনের কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। আল্লাহ পাক তাকে স্বপ্ন যোগে একবার সাক্ষাতে আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন,
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করলেন, মা আকরাবুত তুরুকি ইলাইকা ইয়াতাকাররাবু বিহাল মুতাকাররাবুন। ওগো আল্লাহ, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো কেউ যদি আপনার পর্যন্ত পৌঁছতে চায়, আপনার নৈকট্য অর্জন করতে চায়, ওগো আল্লাহ, তার একমাত্র উপায় আর পদ্ধতি কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ইয়া আহমদ বিতিলাওয়াতিল কোরআন। আহমদ রে, আমি আল্লাহর নৈকট্য কেউ যদি অর্জন করতে চায়, আমি আল্লাহর একেবারে কাছাকাছি মুকাররব বান্দা হতে চায়, আল্লাহর আমার এই কালামের তেলাওয়াত ছাড়া দ্বিতীয় কোনো আমল নাই। সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত, কোরআনের শিক্ষার দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়। আর চতুর্থ নম্বরে হচ্ছে আমাদের এই ইলম দুনিয়া এবং আখিরাত, ইহকাল এবং পরকালে এই ইলম একমাত্র আমাদের কাজে আসবে। এজন্য ভাইরা আমার, উলামায়ে কেরামদের জিম্মাদারি হচ্ছে দ্বীন নিয়ে আগানো। আল্লাহ তাদেরকে দ্বীন দিয়েছেন, শুধুমাত্র আমরা দ্বীন নিয়ে আগাইলাম। আপনাদেরকে, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মাল সম্পদ অর্থ করে দিয়েছেন, দ্বীন এবং দুনিয়ার সমন্বয় উলামায়ে কেরাম দ্বীন আমাদের সামনে পেশ করবে। আর আমরা যারা জনসাধারণ আছি, এই দ্বীনের জরুরতে আমরা আমাদের মাল ও সম্পদগুলো উলামায়ে কেরামদের কদমে ফেলে দিব। রাজি আছি ইনশাআল্লাহ? এর বাস্তব নিদর্শন আপনারা দেখিয়েছেন, আপনাদের বাপ দাদারা দেখিয়েছিল হযরত হাফিজি হুজুর রাহমাতুল্লাহ আলাইহির কদমে, ঠিক কিনা? আপনাদের বাপ চাচাদের মহব্বতে প্রতিষ্ঠা হয়েছে লালবাগ, প্রতিষ্ঠা হয়েছে বড়ঘাটারা, প্রতিষ্ঠা হয়েছে নুরিয়া মাদ্রাসা। আমার ভাইয়েরা, আপনারা তাদেরই সন্তান যারা হাফিজজিকে ভালোবেসেছিল, যারা ফরিদপুরীকে ভালোবেসেছিল, যারা পীরজি হুজুরকে মহব্বত করেছিল, তাদেরই যোগ্য উত্তরসূরি অত্র এলাকার কৃতি সন্তান মুফতি তানভীর আহমদ সিদ্দিকী হাফিজাহুল্লাহ। তার অক্লান্ত পরিশ্রমে একমাত্র পরকালীন চিরস্থায়ী সদকায়ে জারিয়ার নিয়তে অত্র এলাকার ভিতরে আসমানি ইলমের আলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার নিয়তে জামিয়া ইসলামিয়া দারুল হক মাদ্রাসার পক্ষে সন্তান দিয়ে, সম্পদ দিয়ে, মেধা দিয়ে কারা কারা তৈরি আছে এই মাদ্রাসায় মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার আনসারদের মতো সিফাত আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমার নবীর হিজরতের পরে নবীর এই ইসলামকে রক্ষণাবেক্ষণের জন্য মদিনার আনসাররা যেভাবে চান মাল দিয়ে, আমার নবীর ডানে বামে সামনে পেছনে চতুর্দিকে তার হেফাজতের জন্য ছিল জান দিয়ে, মাল দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর যোগ্য ওয়ারিস মুফতি তানভীর আহমদ সিদ্দিকী দামাত বারাকাতুহুল আলিয়ার ডানে বামে সামনে পেছনে সমস্ত জরুরতে আল্লাহ তাআলা এলাকাবাসীকে এগিয়ে আসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।